Hello students, good morning to you all. This is Khalidur Rahman Mani, assistant teacher, Hashgabo Government Primary School, Chatak Sunamganj. Today, I am here with your English for today of class 5. So all the students of class 5, get ready with your English books, pens, notebooks, and necessary everything, and let's start. Dear friends, today we will discuss a new lesson. You take your English for today books and open at page 70. You see, this is unit 35. The topic is my tree. My shabdero to tumra jano amar tree koto bhromon ba beran amar bhromon my tree. So dear students, at first I read today's topic. You will listen very carefully. I'll read once with Bangla translation. Please follow me, putting your finger under the line. My name is Alvi. Amar naam Alvi. I live in Dhaka. Ami Dhaka te bash kori. But my family is from Chilmari in Kurigram. Kintu amar poribar Chilmari Kurigrame thake. Othoba ebhabeo bola jay, my family is from Chilmari in Kurigram. Amar poribar Chilmari te thake. Ba amra Chilmari theke eshechi, eta bola jay. My grandmother and many of my relatives, amar dadu ebong amar onek attiyo, still live there. Ekono okane thaken. Last June, goto June mashe, I went to visit my grandmother. Ami amar daduke dekhte giyechhilam. My uncle and cousins, amar chacha ebong chayato bhai bonera in Chilmari, jara Chilmari te thake, taderke dekhte giyechhilam. Their house is near the Jamuna River. Tader bari Jamuna nodir kache. My uncle is a fisherman. Amar chacha ekjon jele fisherman who catch fish. Amar chacha ekjon jele. My grandfather was a fisherman. Amar dadao ekjon fisherman chilen, jele chilen, but he died. Kintu tini mara giyechen about 10 years ago, pray 10 bochhor age. I didn't know him. Ami take chintam na. Orthat Alvi jokhon khub chuto chilo tokhon tar dada mara giyechen. So dear students, etoruku hocche amader ajke topic. Ekhan theke amra কিছু নিউ ওয়ার্ড যেগুলো আমরা আজকে পেয়েছি এগুলো একটু ডিসকাস করব. মাই ট্রি, আমার ভ্রমণ, আমার ট্রিপ শিখলাম. ট্রিপ শব্দের অর্থ ভ্রমণ. রিলেটিভস, আজকে আমরা পেয়েছি রিলেটিভস. রিলেটিভ, রিলেটিভ এর বহুবচন
বা প্লুরাল ফর্ম হচ্ছে রিলেটিভস, রিলেটিভস আত্মীয় স্বজন, রিলেটিভস অর্থ আত্মীয় স্বজন আপন জন, আত্মীয় স্বজন রিলেটিভস। If I ask you to make a sentence with relative, we have many relatives. আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে। Or there is no, I have no any relative in Dhaka. ঢাকাতে, ঢাকা শহরে আমার কোনো আত্মীয় নেই। এভাবে বলতে পারো। Sentence যে যার মতো করে একটা অর্থপূর্ণ sentence গঠন করতে পারবো। Still, still, till now, এখনো, still, এখনো, আর till now, এই সময় পর্যন্ত, এখনো, visit, এটা সহজ শব্দ, আমরা এর আগেও পড়েছি, visit, বেড়ানো, বা trip, বেড়ানো, ভ্রমণ করা, আঙ্কল, চাচা, জানি, কাজিন, কাজিন, COUSIN, কাজিন, কাজিন, কাজিন শব্দের অর্থ হচ্ছে চাচাতো ভাই বোন, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন, ফুপুতো ভাই বোন, অর্থাৎ চাচাতো, মামাতো, খালাতো, ফুপুতো ভাই ও কাজিন, বোনকে বলে কাজিন। ফিশারম্যান, ফিশারম্যান, ফিশ, ফিশ মিন্স মাছ, ফিশ, ফিশার, ফিশ থেকে ফিশার, ফিশারম্যান জেলে, ফিশারম্যান জেলে, এটা লিখে দিই আমার পাখা লাগবে। চাচা তো, মামা তো, আরো অনেক ভাই বা বোন, ভাই কো কাজিন বলে, বোন কো কাজিন বলে, স্কুল ইন ফ্যামিলি হয় না, ফ্যামিলি হয় না। ফিশারম্যান জে, মাই আঙ্কেল ওয়াজ এ ফিশারম্যান, হিজ ফাদার ইজ এ ফিশারম্যান, অ্যান্ড সো নো, আরেকটি শব্দ আমরা পেয়েছি নো, কে এন ও ডব্লিউ, নো না এটা একবারে নো, নো শব্দের অর্থ হচ্ছে চেনা বা জানা। As for example, I know you, আমি তোমাদেরকে চিনি, হি নোস মি, তিনি আমাকে চিনেন। So, we learned these new words today. আশা করি তোমরা তুলে নিয়েছো। যখন আমরা নতুন লেসন পড়বো এর নতুন শব্দগুলি শিখব, বিদেশি ভাষা শব্দ ছাড়া, ভোকাবুলারি ছাড়া আমরা বিদেশি ভাষা শিখতে পারবো না, আয়ত্তে আনতে পারবো না। Now, dear students, আমাদের আজকের পাঠ্যাংশ থেকে আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন লিখে দেবো, তোমরা এগুলোর উত্তর লিখবে। Answer the questions. প্রশ্নগুলি উত্তর দাও। আনসার দি ফলোয়িং কোয়েশ্চেন্স, নিজের প্রশ্নগুলি উত্তর দাও। এটা আমাদের পরীক্ষার তিন নম্বরে দেওয়া থাকে। Number one, where does Alvi live? Where does Alvi live? Alvi kuthay bash kore? Alvi kuthay bash kore?
Toyotas always heavily does যদি আমরা ব্যবহার করি does তখন ভার্বের সাথে ভার্বের বেস ফর্ম বসে প্রাথমিক যে রূপ এটা বসে এখানে আর এস বা এস বসে না হোয়ার ডাজ আল বি লিভ আল বি অলওয়েজ ফ্যামিলি লিভ আল বি পরিবার কথা বলছে এই দুটি প্রশ্ন পাঁচটি প্রশ্ন আছে তোমার আমি লিখে নেব তোমরা দেখো তো এর উত্তরগুলি লিখতে পারো কিনা না পারলে আমি লিখে দেবো হোয়ার ডাজ আলবি আলবি কোথায় বাস করে এখানে পরীক্ষায় যে অনুচ্ছেদটা থাকে সেম কম্প্রিহেনশন এখানে যে প্রশ্ন থাকবে 3 নম্বরে এখানে উত্তর এখানেই দেওয়া আছে এখান থেকে আমরা খুঁজে নিয়ে উত্তর লিখবো এটা মুখস্থ করার কোনো ব্যাপার নয় হোয়ার ডাজ আলবি আলবি কোথায় বাস করে আমরা প্রথমেই করেছি আই লিভ ইন ঢাকা আই লিভ ইন ঢাকা আমি ঢাকায় বাস করি আলবি বলছে এখানে যে গল্পটি এটি আলবি তার নিজের মুখে বলছে আলবি বলছে আমি ঢাকায় বাস করি তাহলে আমরা লেখবো কি ভাইয়া ডাজ আলবি আলবি কোথায় বাস করে আমরা লেখবো যে আলবি ঢাকায় বাস করে আমাদের বলছে তাহলে আনসার আমরা কি লিখবো আলবি আর সে যখন বলছে সে বলছে আমি আলবি আমি যখন আমার বাসায় লিখবো তখন হবে লিপস আলবি লিপস ইন ঢাকা ফুল স্টপ আলভি লিভস ইন ঢাকা এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে এ হবে ক্যাপিটাল লেটার এ এখানে যে ডি আছে ডি হবে ক্যাপিটাল লেটার কেন উই নো দ্য ফার্স্ট লেটার অফ এনি সেন্টেন্স শুড বি এ ক্যাপিটাল লেটার যে কোনো বাক্যের প্রথম যে লেটার থাকে এটা ক্যাপিটাল লেটার হওয়া উচিত হওয়া প্রয়োজন এটা হয় অ্যান্ড এটা হচ্ছে ঢাকা হচ্ছে একটি বড় সিটির নাম ঢাকায় একটি নাউন প্রত্যেক নাউনের যে ফার্স্ট লেটার সেটা হয় ক্যাপিটাল লেটার ঢাকা একটি বড় শহর বা নগরীর নাম এর প্রথম উত্তর হবে ক্যাপিটাল লেটার আলবি লিভস ইন ঢাকা আলবি ঢাকায় বাস করে বিবৃতিমূলক বাক্য তার শেষে ফুল স্টপ হয় আগের যে দুটি সেন্টেন্স আমি প্রশ্ন করেছি এর জন্য তার শেষে দিয়েছি প্রশ্নবোধক চিহ্ন বা কোয়েশ্চেন মার্ক এটি কোয়েশ্চেন মার্ক প্রশ্নবোধক চিহ্ন যে কোনো জিজ্ঞাসামূলক সেন্টেন্সের পরে এই চিহ্ন দিতে হয় না দিলে বাক্যটি সঠিক হয় না এবং 2 নম্বর প্রশ্ন হোয়ার ডাজ আলভিস ফ্যামিলি লিভ আলভির পরিবার কোথায় বাস করে আলবি তো বলেছে তার পরিবার চিলমারি কুড়িগ্রামে বাস করে মাই ফ্যামিলি লিভস কি বাট মাই ফ্যামিলি ইজ ফ্রম চিলমারি ইন কুড়িগ্রাম আমার পরিবার কুড়িগ্রামের চিলমারিতে বাস করে তার পরিবার দাদা চাচা ওনারা আত্মীয় স্বজন কুড়িগ্রামে চিলমারিতে বাস করেন কুড়িগ্রাম একটি জেলা বাংলাদেশে চিলমারিতে তারা বাস করেন আলভিস ফ্যামিলি তাহলে আমাদের ভাষা আমরা লিখবো আলভিস ALVIS এখানে একটা কমা দিব কমা এটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি আলভিস আলভি করিমস করিমের রহিমস রহিমের আলভিস আলভির বা আলভিয়ের ফ্যামিলি এটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি বড় হলে তুমি জানবে ফ্যামিলি Alvis family live Alvis family live এখানে দেয়া যায় মাই ফ্যামিলি ইজ ফ্রম চিলমারি ইন কুড়িগ্রাম কুড়িগ্রামে চিলমারি আর Alvis family live এট চিলমারি এটা পরে বলছি লিভ এট চিলমারি ইন কুড়িগ্রাম ইন কুড়িগ্রাম
আলবির পরিবার বাস করে এক চিলমারি ইন খুড়িকা। চিলমারি হচ্ছে একটি হয়তো উপজেলা হবে বা একটা গ্রামের নাম হবে, খুড়িকা হচ্ছে একটা জেলা। যদি পাশাপাশি দুটি স্থানের নাম থাকে তাহলে বড় স্থান বা বড় শহরের নামের আগে ইন বসে আর ছোট নামের আগে এক বসে। আলবিস ফ্যামিলি লিভস এট চিলমারি ইন খুড়িকা। যেমন আই লিভ এট ছাতক ইন সুনামগঞ্জ, আমি সুনামগঞ্জের ছাতকে বাস করি। এক ছাতক ইন সুনামগঞ্জ। দুটি প্রশ্ন এবং তার জবাব আমরা পেয়ে গেলাম। আমরা মুছে দিই। আমার নেক্সট কোয়েশ্চেন, হোয়াট ইজ আলবিস আঙ্কেল? নাম্বার থ্রি, হোয়াট ইজ আলবিস আঙ্কেল? হোয়াট ইজ আলবিস আঙ্কেল? আলবি চাচা কি করে? এখানে তার পেশা বা প্রফেশন জিজ্ঞেস করা হয়েছে। হোয়াট আর ইউ, তুমি কি করো? মানে হোয়াট ডু ইউ, হোয়াট ডাজ আলবিস আঙ্কেল ডু? আলবি চাচা কি করে? হোয়াট ইজ আলবিস আঙ্কেল? আলবি চাচা কি? আমরা পড়েছি তিনি একজন ফিশারম্যান। আমরা বলতে পারি আলবিস আঙ্কেল ইজ এ ফিশারম্যান, বা যদি বলে দাও এবার বলে কি হি ইজ এ ফিশারম্যান, তিনি একজন ফিশারম্যান। আলবিস আঙ্কেল ইজ আ ফিশারম্যান। আলবির চাচা একজন ফিশারম্যান, জেলে তিনি মাছ ধরেন, মাছ বিক্রি করেন, এরা তার প্রফেশন। কোনো প্রফেশনই ছোট নয়, কোনো প্রফেশনই লজ্জা নয়, বৈধ সকল প্রফেশন, সকল পেশা, সকল উপার্জনের মাধ্যম এটা সম্মানিত। আমরা সকল পেশার মানুষকে সম্মান করি। নাম্বার ফোর, হোয়েন ডিড আলবিস গ্র্যান্ডফাদার ডাই? হোয়েন ডিড আলবিস গ্র্যান্ডফাদার ডাই? প্রশ্ন করে কি প্রশ্ন করে চিহ্ন দিয়ে, হোয়েন ডিড আলবিস গ্র্যান্ডফাদার ডাই, ডিড ডাই, কখন আলবির দাদা মারা গিয়েছিলেন? আমরা আমাদের বইয়ে পড়েছি তিনি প্রায় 10 বছর আগে মারা গিয়েছিলেন, এই জন্য সে ওনাকে চিনে না। বাট বাট হি ডাইড অ্যাবাউট 10 ইয়ার্স এগো। এখানে বলা যে হি ডাইড অ্যাবাউট 10 ইয়ার্স এগো, 10 ইয়ার্স এগো। আলবিস গ্র্যান্ডফাদার ডাইড অ্যাবাউট 10 ইয়ার্স এগো। আমরা এটা দেখবো, সেন্টেন্সটা একটু লম্বা হয়, আমরা ছোট করে লিখে ফেলতে পারি। হি কি বলতে, গ্র্যান্ডফাদার আলবিস গ্র্যান্ডফাদার, আলবি দাদা, এটা পরিবর্তে বসেছে, এটা হচ্ছে তার প্রণাম। হি হি ডাই, ডিড ডাই, ডিড আমি বলেছি আগে যে ডাস ডি থাকলে বাঘের এক নম্বর ফর্ম হয়। আর আমি যখন এটা অর্থটা দেখবো যে তিনি মারা গিয়েছিলেন অতীত কালের কথা, তখন ডাইয়ের পার্শ্ব হচ্ছে ডাই, ডি আই ই ডাই, ডি ডাই অ্যাবাউট অ্যাবাউট 10 ইয়ার্স এগো। তিনি প্রায় 10 বছর আগে মারা গিয়েছিলেন, হি ডাই অ্যাবাউট 10 ইয়ার্স এগো।
Okay, dear students, I hope you have finished writing all the answers. So, I raise it. मुझे दिलाऊं আমাদের আজকের পাঠ্যাংশ থেকে চারটি প্রশ্ন এবং তার উত্তর দিলাম আমরা পরবর্তী পাঠে পরবর্তী অংশ পড়ব এরপর এখান থেকে আমরা ট্রু ফলস তৈরি করব আমরা সিমিলার ওয়ার্ড তৈরি করে আমরা অনুশীলন করব ওকে ডিয়ার স্টুডেন্টস ইটস এনাফ ফর টুডে আই থিঙ্ক It is sufficient for you and should not longer the class anymore. I am going to end my class for today. So thank you everybody for participating in my class with great attention. At last, I'll thank you again and would like to request you to stay at home and stay safe. Okay, dear students, goodbye.